সো বন্ধুরা আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে তোমাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশন দেখাতে চলেছে বন্ধুরা। এই অ্যাপ্লিকেশনটি দিয়ে তোমরা খুব সুন্দর সুন্দর রিংটোন তোমাদের একটি অ্যান্ড্রয়েড মোবাইলে সেট করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা খুব সুন্দর সুন্দর রিংটোন তোমাদের একটি অ্যান্ড্রয়েড মোবাইলে সেট করতে পারবে, এবং এই রিংটোনগুলো যখনই তোমার মোবাইলে কেউ শুনতে পাবে তখনই কিন্তু তারা অবাক হয়ে যাবে এবং তারা জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে তুমি এই ধরনের রিংটোনগুলো কোথা থেকে তোমাদের একটি অ্যান্ড্রয়েড মোবাইলে সেট করেছো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও বাজিয়ে দেবে, কারণ আমাদের চ্যানেলে নতুন নতুন অ্যাপ্লিকেশন ভিডিও বা এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। সো বন্ধুরা, বেশি দেরি না করে চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, তোমার একটি অ্যান্ড্রয়েড মোবাইলে সুন্দর সুন্দর রিংটোনগুলো সেট করার জন্য সরাসরি একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। সো অ্যাপ্লিকেশনটি বন্ধুরা কীভাবে ডাউনলোড করবে আজকের এই ভিডিও শেষে তোমাদেরকে দেখিয়ে দেবো। সো বন্ধুরা, চলো আমরা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিই। সো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর তোমাদের সামনে কিছু অ্যালাউ যেতে পারে। সো অ্যালাউগুলো করে দেওয়ার পরে সাথে সাথেই তোমাদের সামনে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে এবং তোমাদের পছন্দের মতো রিংটোনগুলো এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। সো এখান থেকে তোমাদেরকে সুন্দর সুন্দর রিংটোনগুলো সিলেক্ট করে তোমাদেরকে সরাসরি ডাউনলোড করার জন্য তোমাদেরকে রিংটোনের উপরটাতে ক্লিক করে দিতে হবে। সো রিংটোনের উপরে ক্লিক করার সাথে সাথেই এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে তোমরা খুব সুন্দরভাবে রিংটোনগুলো ডাউনলোড করার জন্য তোমাদেরকে সরাসরি এই অপশানটিতে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে ডাউনলোড অপশানটি চলে আসবে এবং তোমরা এই ধরনের সুন্দর সুন্দর রিংটোনগুলো খুব সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারবে এবং বন্ধুরা ডাউনলোড করে তোমার একটি অ্যান্ড্রয়েড মোবাইলে এই রিংটোনগুলো সেট করতে পারবে। সো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করার জন্য সরাসরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও বাজিয়ে দিতে হবে এবং তার সাথে সাথেই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা খুব সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারবে।